তোমায় ভালোবেসেছি, তোমাকেই ভালোবাসবো। তুমি যদি পৃথিবীর সব দুঃখ আমাকে দাও, তবু আমি চিরকাল তোমারই থাকবো, তোমাকেই ভালোবাসবো। পরের কবিতা, ফিরে পাওয়া। সবশেষে তুমি আমার হয়েছ, ফুরিয়ে যাওয়া রঙিন বিকেল শেষে। অন্ধকারে তুমি আমার কাছে ফিরো, সৌন্দর্য সব মিলন হলে তুমি আমার হয়ে আমার কাছে ফিরো। আর কেউ না থাক তোমার পাশে, যদি আর কেউ না থাকে তোমার না চায়, তখন তুমি আমায় চেয়েও আমার কাছে ফিরো। পরের কবিতা, প্রিয়। জীবনে অনেক যন্ত্রণার মধ্যে বেঁচে থাকা প্রিয়। কিছু কি ভাগ করে নেবে? কিছু মুক্তির স্বাদ, কিছু চাপা কান্না, এত কিছু আর্তনাদ বুঝিয়ে দিচ্ছে আমার অস্তিত্ব। বারবার ছুটে যাচ্ছি গহীন থেকে আরও এক গহীনে। চেনা মুখগুলো একে একে বিবর্ণ হয়, এ হাত ধরা আমার সাজে না। তবু অনেক সংকোচে জানাই, কিছু ভাগ করে নেবে? প্রিয়, তোমাকে আমার বলার কিছু নেই, শুধু অশ্রু ভেজা জলে বলি, তুমি আমার প্রিয়, শুধু আমারই, আর কারো না। আজকে আমরা একটা নতুন প্রেমের গল্প শুনব। গল্পটা একটা মিষ্টি প্রেমের গল্প। আমি ভ্যালেন্টাইন্স ডের কথায় মাথায় রেখেই এই গল্পটা লিখেছি। তাহলে শুরু করা যাক আমাদের গল্প, শুধু তোমারই জন্য। এখানে আমরা মূলত দুটো চরিত্রকে পাবো। পার্শ্ব চরিত্র হিসেবে আমরা পাবো শুধু রেস্তোরাঁর এক কর্মচারীকে। চরিত্র মেঘা ও আবির। তারা দুজনেই আবাসনে থাকে, কিন্তু একই আবাসনে নয়, দুজন আলাদা আলাদা আবাসনে। কিন্তু কাকতালীয়ভাবে দুজনের আবাসন পাশাপাশি। মেঘা আবাসনে ছাদে উঠলে আবিরকে দেখতে পায়, আবার আবির ছাদে উঠলে মেঘাকে দেখতে পায়। আর এই ছাদের গল্পই কখন যেন প্রেম হয়ে গেছে। ছেলেবেলা থেকে মেঘা খেলা করত ছাদে, আর আবিরও খেলা করত ছাদে। পরে অবশ্য আবাসনের পাশেই একটা ছোটদের পার্ক হয়েছিল, কিন্তু অভ্যাসবশত, না ভালোবাসার টানে, কেউই আর পার্কে সময় না কাটিয়ে ছাদে চলে যেত। এইভাবেই বছরের পর বছর কেটে গেল। দুজনেই ধীরে ধীরে বেড়ে উঠল, দুজনে পড়া শেষ করলো। পড়া শেষ করে আবির চলে গেল বিদেশে চাকরির জন্য, আর মেঘা পড়ে রইল এই দেশেই। এত বছর কেটে গেলেও কেউ কিন্তু কাউকে ভালোবাসার কথা বলেনি। কিন্তু দুজনেই যে দুজনকে ভালোবাসতো সেটা বাইরে থেকে বেশ ভালো বোঝা যেত। অফিসের ছুটিতে আবির বাড়ি ফিরত কয়েকদিনের জন্য। আবির বাড়িতে আসলেই বাড়িটা গম গম করতো। মেঘা বাড়ি থেকেই বুঝতে পারতো আবির এসেছে, তখনই সে ছাদে যেত আবিরকে একটু দেখবে বলে, নইলে বিশেষ আর যেত না আবিরের বিদেশে চলে যাওয়ার পরে। এরকমই একবার আবির বাড়িতে এসেছে ছুটিতে। মেঘা দৌড়ে গেছে ছাদে আবিরকে একবার দেখবে বলে। হঠাৎই এই প্রথমবার আবির বলে উঠল, মেঘা, আই লাভ ইউ। আর তারপরেই মেঘা তার উত্তরে বলল, আই নো, আই লাভ ইউ টু। সেদিন থেকেই শুরু হয়ে গেল আবির আর মেঘার সামনাসামনি কথা, ছাদের কথা রাস্তায় এলো। কিন্তু সে আর বেশি দিন না। আবির বিদেশে ফিরে গেল চাকরির জন্য। এবার ফিরে যাওয়ার আগে মেঘার সাথে একটু একান্তে সময় কাটাবে বলে ডেকে নিল মেঘাকে একটা দামি রেস্তোরাঁয়। গরম কফিতে চুমুক দিতে দিতে আবির মেঘাকে বলল, আচ্ছা মেঘা, তুমি কেমন ছেলে পছন্দ করো তোমার জীবনসঙ্গী হিসেবে? মেঘা আবিরের প্রশ্নে একটু লজ্জা পেয়ে উত্তর দিল, তোমার মতো। আবির বলে উঠল, আমার মতো? তো আমি কেমন শুনি?
আমাকে তুমি কতটুকু চেনো? মেঘা বলল, চিনি তো, সেই ছোটবেলা থেকে। এর মধ্যেই রেস্তোরাঁর এক কর্মচারী রতন টেবিলের সামনে এসে বলল, আর কি দেব? রতন বলা মাত্রই মেঘা ও আবির দুজনে একসঙ্গে বলে উঠল, আর কোনো কিছু খাবার নয়, এখন আমরা দুজনকে একটু সময় দেব নিজের মতো। আবির আর মেঘার উত্তরে রেস্তোরাঁর কর্মচারী রতন বুঝতে পারল এখন ওদেরকে বিরক্ত করা যাবে না, তাই সে ফিরে গেল। আবির আর মেঘা হারিয়ে গেল দুজন দুজনের প্রেমে। আর তারা দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে বলল, শুধু একটাই কথা, শুধু তোমারই জন্য আমি আজও আছি। দ্বিজেন্দ্রলাল রায়, জন্ম 1863, মৃত্যু 1913। নতুন কিছু করো, নতুন কিছু করো, একটা নতুন কিছু করো। নাকগুলো সব কাটো, কানগুলো সব ছাঁটো, পাগুলো সব উঁচু করে মাথা দিয়ে হাঁটো, হামাগুড়ি দাও, লাফাও, ডিগবাজি খাও, ওড়ো, কিংবা চিৎপাত হয়ে পাগুলো সব ছোড়ো। ঘোড়া গাড়ি ছেড়ে এখন বাইসাইকেল চড়ো। নতুন কিছু করো, একটা নতুন কিছু করো। ডাল ভাতের দফা করো, সবাই রফা করো শিগগির। ধুতি চাদর নিবারণী সভা। প্যান্ট পরো, কোট পরো, নইলে নিভে গেলে। ধুতি চাদর হয়েছে যে নিতান্ত সেকেলে। কাঁচকলা ছাড়ো ও রোজ চপ ধরো। নতুন কিছু করো, একটা নতুন কিছু করো। কিংবা সবাই ওঠো, টাইম হলো জোটো। হিন্দু ধর্ম প্রচার করতে আমেরিকা ছোট। আমরা যে নেহাতি খাটো, হয় না যাই দেখো। খুব খানিক চেঁচাও কিংবা খুব খানিক লেখো। বেন মিল ছাড়ো, আবার ভাগবত পড়ো। নতুন কিছু করো, একটা নতুন কিছু করো। আর কিছু না পারো, স্ত্রীদের ধরে মারো, কিংবা তাদের মাথায় তুলে নাচো ভালো আরো। একেবারে নিভে যাচ্ছে দেশের স্ত্রীলোক, বিয়ে, MA, ঘোড়সওয়ার, যা একটা কিছু হোক, যা হয়ে একটা করো, কিছু রকম নতুন করো। নতুন কিছু করো, একটা নতুন কিছু করো। হয়েছি অধীর যত বঙ্গবীর, এখন তো তবে কাটো সবাই নিজের শির। পাড়ার থেকে পড়ো, সমুদ্রে দাও ডুব। মরবে না হয় মারবে, একটা নতুন হবে খুব। নতুন রকম বাঁচো, কিংবা নতুন রকম মারো। নতুন কিছু করো, একটা নতুন কিছু করো।